যে ক্যাবিন ক্রু পদে বাংলাদেশের দুইটি এয়ারলাইন্সে অলরেডি বিশাল সার্কুলার চলছে। প্রথমে ক্যাবিন ক্রু পদে সার্কুলার প্রকাশ করেছে Astra এয়ারওয়েজ। এই প্রতিষ্ঠানটি মূলত বাংলাদেশের ডোমেস্টিক ফ্লাইট পরিচালনা করে। রিসেন্টলি একদিন আগেই ক্যাবিন ক্রু পদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে US-Bangla Airlines। আপনারা সকলেই জানেন যে US-Bangla Airlines হচ্ছে দেশের সর্ববৃহৎ একটি বেসরকারি বিমান সংস্থা। তো এই দুইটি সার্কুলার নিয়ে আমি অলরেডি একদম ডিটেলস আকারে ভিডিও মেক করেছি, যেখানে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন। অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের যে সকল কোয়ালিফাইড হতে হবে। তো আপনি যদি সেই ভিডিওগুলো মিস করে থাকেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ভিডিওটি দেখে একদম ক্লিয়ারলিভাবে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ক্যাবিন ক্রু পদে আবেদন করতে হলে আপনাদের যে সকল ডকুমেন্টস সাবমিট করতে হয় বা যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। অসংখ্য প্রার্থী কমেন্টস করে একাধিকবার অ্যাপ্লিকেশন করার পরও এক্সামের জন্য মেইল বা SMS আসে না। তো এই সমস্যাটি সমাধান সহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা যে কাজটি করেন, অ্যাপ্লিকেশন ফর্ম হাতে পেলেই আপনাদের জাস্ট যাবতীয় ইনফরমেশনগুলো অ্যাটাচ করেই অ্যাপ্লিকেশন করে দেন। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, আপনারা এই ডকুমেন্টসগুলোর প্রতি গুরুত্ব না দিয়ে অ্যাপ্লিকেশন করেন, যার জন্য মূলত আপনাদের অ্যাপ্লিকেশনটা বাতিল বলে গণ্য হয়। তো এই পদে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। আপনাদের এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এটা অবশ্যই স্মার্ট হতে হবে, নম্র, ভদ্র এবং স্মার্ট একটি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন পড়বে এবং এক কপি 3R সাইজ ফটোগ্রাফ। আপনাদের এক কপি 3R সাইজের ফটোগ্রাফের প্রয়োজন পড়বে। 3R সাইজের ফটোটা অবশ্যই আপনার ফুল বডি হতে হবে। আর অবশ্যই যে 3R সাইজের ফটোটা এখানে আপলোড করবেন, সেই ফটোটা অবশ্যই ফর্মাল ড্রেস আপে হতে হবে। আপনি যদি ফর্মাল ড্রেস আপে এই পোস্টে অ্যাপ্লিকেশন না করেন বা আপনার 3R সাইজের ফটো এবং পাসপোর্ট সাইজের ফটো যদি ফর্মাল ড্রেস আপে না থাকে, তাহলেও আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল বলে গণ্য হবে। তারপর আপনার প্রয়োজন পড়বে NID অথবা পাসপোর্ট। আপনি যে কোনো একটি থাকলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। অনেকেরই ধারণা যে পাসপোর্ট না থাকলে ক্যাবিন ক্রু পদে আবেদন করা যায় না। আপনার যদি পাসপোর্ট না থাকে তাহলেও আপনি এই পদে আবেদন করতে পারবেন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে অ্যাটাচড NID অথবা পাসপোর্ট যে কোনো একটি PDF কপি আপনি যদি এই চোজ ফাইলে ট্যাপ করে আপলোড করে দেন, তাহলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। অনেক প্রার্থী কমেন্টস করে যে পাসপোর্ট সাইজের ছবি আপলোড নিচ্ছে না, 3R সাইজের ছবি আপলোড নিচ্ছে না, এমনকি NID কপিও আপলোড নিচ্ছে না। আপনাদের ফাইল যদি 100 KB প্লাস হয়ে থাকে, তাহলে মূলত আপনাদের ফাইলগুলো এখানে আপলোড নেবে না। তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে অবশ্যই আপনার সকল ডকুমেন্টস PDF করে তারপর এখানে আপলোড করতে হবে, তাহলে আপনার সমস্যাটির সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভিন্নমাত্র ভালো লাগে বা ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনি কোন এয়ারলাইন সম্পর্কে ভিডিও পেতে আগ্রহী। এখনো যদি আপনাদের অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টস রিপ্লাই দিয়ে অ্যাপ্লিকেশন সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আদারওয়াইজ ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ লিংক দেওয়া আছে, আপনি চাইলে ফেসবুক গ্রুপে আপনাদের সমস্যার স্ক্রিনশট সহ পোস্ট করতে পারেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন।